নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বটনে ক্লিক করে নেবেন। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ সারাদিন আকাশটা মুখ ভার করে রেখেছে। সারাদিন প্রায় বৃষ্টি হচ্ছে। কাল সারা রাত্রিও বৃষ্টি হচ্ছিল এবং প্রচুর বজ্রপাত হচ্ছিল। আমার তো রাত্রিতে মাঝে মাঝে ঘুম ভেঙেই যাচ্ছিল, এতই জোরে শব্দ। আমি আবার উঠে তখন প্রায় দেখছি 2:30 বাজে। তো তখন গিয়ে উঠে আমি আমার মোবাইলের সুইচ অফ করে দিচ্ছিলাম। তো আজকে সকালে উঠেছি, আজকে একটু দেরি করে ঘুম ভেঙেছে, যেহেতু কালকে রাত্রে একটু ঘুম মাথার যন্ত্রণাও হয়েছিল। তো আমি প্রায় উঠেছি 7:30 নাগাদ। তো উঠে দেখছি যে খুব ঝমঝম করে বৃষ্টি হচ্ছে এবং চারিদিকে কালো হয়ে মেঘ। চলুন সেই কিছু ভিউ দেখাই। দেখুন কি বৃষ্টি সারাদিন। আর আমাদের সামনে, আমার বাড়ির সামনে একটি পুকুর আছে, সে প্রায় থই থই করছে, জলে থই থই করছে। খুব বৃষ্টি, মনে হচ্ছে যেন আমাদের পূর্ব মেদিনীপুরেই বন্যা হলো বলে। বৃষ্টিটার পরিমাণ একটু যেন কমেছে মনে হয়। আকাশটা এখনো কালো হয়ে আছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। অনেকদিন ধরে সবাই বৃষ্টির আশা করছিল, কারণ আমাদের জেলাতে প্রায় বৃষ্টির পরিমাণ খুব কম হয়েছে। যে পরিমাণে হওয়ার কথা তার থেকে প্রায় 30% কম বৃষ্টি হয়েছে। তো এই কাল থেকেই দেখছি যে বৃষ্টির পরিমাণটা একটু হতে শুরু করেছে, কারণ আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে প্রচুর কৃষির কাজ হয়, অর্থাৎ ধান চাষ প্রচুর হয়। তো ধান চাষের জন্য বৃষ্টি খুব প্রয়োজনীয়। ধানের তো চারা রোপণ হয়ে গেছে, কিন্তু বৃষ্টি না থাকার ফলে সমস্ত চাষির মুখেই কিন্তু একটা অবসাদ। বৃষ্টির পরিমাণটা আবার যেন বেড়েছে বলে মনে হয়। চলুন একবার দেখি আমার ছাদের উপর থেকে টোটাল ভিউটা। তো ফ্রেন্ডস, দেখে নিই ছাদ থেকে কেমন ভিউ, বর্ষার ভিউ।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই শেয়ার কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার, জয় হিন্দ।